আজকের রান্না ছিল গরম গরম ভাত, তার সাথে পাতলা করে মুসুরির ডাল রসুন পোড়া দিয়ে, আর সাথে ছিল আলু ভাজা আর মাছ ভাজা। বন্ধুরা, মুসুরির ডাল লেবু দিয়ে মেখে মাছ ভাজা আর আলু ভাজা দিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছে। আর তার সাথে ছিল ওল আলুর তরকারি। ওল আলুর তরকারিটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল, পুরো একদম মাখো মাখো করে করেছিলাম, হেব্বি লেগেছিল খেতে।